হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি কক্সবাজার জেলার উখিয়া উপজেলার এমন একটি স্থানে যেটি একদম বর্ডারের কোল ঘেঁষে। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন সুবিশাল পাহাড়, প্রায় প্রায় 1500 ফিট উঁচু পাহাড়। পাহাড়গুলা ছোট বড় অনেক, আশেপাশে অনেক পাহাড় রয়েছে, এর পিছনেও অনেক উঁচু পাহাড় রয়েছে দেখতে পাচ্ছেন। আর এই পাহাড়ের সাথেই পাল্লা দিয়ে দেখুন গাছগুলাও কত বড় হয়েছে। আসলে প্রকৃতির এক মনোরম দৃশ্য, লীলাভূমি আমাদের এই কক্সবাজার, যেখানে রয়েছে বিশাল সমুদ্র সৈকত এবং পাশ দিয়ে রয়েছে সুউচ্চ পাহাড় এবং আরও রয়েছে প্রকৃতির অপূর্ব সৌন্দর্য সমভূমি। আপনারা সব কিছুই এই ভিডিওই দেখতে পাচ্ছেন। দেখুন, সূর্য একদম পাহাড়ের কোল ঘেঁষে অবস্থান করছে। একটু পরে মনে হয় যে সূর্য পাহাড়ের সাথে লেগে যাবে। এমন দৃশ্য শুধুমাত্র রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, সিলেট এইসব স্থানে ভ্রমণ করলে আপনারা দেখতে পাবেন। আমি যে স্থান থেকে কথা বলছি সেটি একটি পাহাড়, এবং এই পাহাড়ের উপর থেকে আমি আপনাদেরকে পুরো দৃশ্যটি তুলে ধরছি। দেখুন, আমি যেখানে আছি তার থেকে সমতল ভূমি কত নিচে। এটা হচ্ছে আমাদের এরিয়া, আমাদের ক্যাম্প এরিয়া। এই দেখুন, আমাদের ক্যাম্প এরিয়ার মধ্যে সিঁড়ি। পাহাড়ে ওঠার জন্য আসলে সিঁড়ি একমাত্র সহজ উপায়। সিঁড়ি ছাড়া কখনো সম্ভব হয় না, এবং সিঁড়ি ছাড়া দুষ্কর। পাহাড় কতটা ঢালু হতে পারে আপনারা এদিকে তাকালে দেখতে পারবেন। দেখুন যে পাহাড় কী পরিমাণে ঢালু। বৃষ্টির দিনে আসলে এই পাহাড়ে ওঠা অনেক কষ্টকর, তবুও আমাদের থাকতে হয় এমনই পরিবেশে। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য, এবং সকলে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক দিবেন। পরবর্তীতে যাতে আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি, সবাই দোয়া করবেন। ধন্যবাদ সকলকে। আশা করি সবাই ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।